এইবারে কাজের মেয়ে সে তার মালিককে বিয়ে করে তার ম্যাডামের সামনে আসে আর বলে, এই দেখুন ম্যাডাম, আমি তো আপনার হাজবেন্ডকে বিয়ে করে ফেললাম আর আজকের পর থেকে আপনার হাজবেন্ড আমার। তখন ম্যাডাম রেগে গিয়ে বলে, কাজের মেয়ে তুই আমার হাজবেন্ডকে বিয়ে করেছিস, এবার তো আমি তোকে ছাড়বো না। তাই বলে সে কাজের মেয়েকে থাপ্পড় মারতে যায়। তখন কাজের মেয়ে তার থাপ্পড়টাকে আটকিয়ে দেয়। তখন কাজের মেয়ে বলে, অনেক হয়েছে ম্যাডাম, আপনি অনেক দিন থেকে আমার গায়ের উপরে হাত তুলছেন, এবার নিজেকে বদলান, না হলে আমারও হাত উঠতে পারে। আর এতদিন ধরে আপনি আমাকে অনেক হুকুম করেছেন, এখন আমি হুকুম করবো আর আপনি শুনবেন। তখন ম্যাডাম বলে, আমি যদি তোকে বাড়ি থেকে বের না করে পুলিশের হাতে দিতাম তাহলে অনেক ভালো হতো, কিন্তু এরপর কাজের মেয়ের সঙ্গে সে কি করলো সেটা দেখার আগে ইন্ডিয়া থেকে দেখলে লাইক করে দাও, আর বাংলাদেশ থেকে দেখলে সাবস্ক্রাইব করে দাও, আর তোমার প্রিয় দেশের নামটা কমেন্ট করে যাও। এরপর ছেলেটা বলে, আমি ওকে বিয়ে করে এনেছি মানে ও এখন থাকতে আমার বউ। তাই বলে তারা দুজনে ভেতরে চলে যায়।